এবারের সরস্বতী পুজোতে তোমার সাথে পূজা মণ্ডপগুলো ঘোরা হবে না। তুমি হয়তো কোনো সুপুরুষ প্রেমিকের সাথে তার দামি বাইকের পেছনে করে পূজা মণ্ডপগুলো ঘুরে বেড়াবে। আমি হয়তো কারো পছন্দের পাঞ্জাবিটা পরে কারো সামনে গিয়ে দাঁড়িয়ে বলবো না, দেখো তো পাঞ্জাবিতে আমাকে কেমন লাগছে। সে হয়তো মুচকি হেসে বলবে, অসাধারণ। গত বছর সরস্বতী পুজোয় কয়েক মাস আগে থেকেই তোমাকে বলেছিলাম এবারে সরস্বতী পুজোতে লাল পাইরের সাদা শাড়ি পরবে। বড় ইচ্ছে করছে তোমাকে লাল পাইরের সাদা শাড়িতে দেখব। তুমি বলেছিলে, ঠিক আছে বাপু, এত আবদার করতে হবে না, আগে সরস্বতী পুজোতে আসতে দাও। তোমাকে বললাম শাড়ির সাথে কপালে লাল টিপ পরবে, ঠোঁটে লাল লিপস্টিক লাগাবে, চোখে লাগাবে কালো কাজল। তোমার পায়ে আমি পরিয়ে দেবো আলতা। গত বছর মেলা থেকে যে লাল কাচের চুড়িটা কিনে দিয়েছিলাম তোমাকে, তুমি বলেছিলে তোমার কাচের চুড়িটা আমি সযত্নে রেখে দিয়েছিলাম। তুমি সেই কাচের চুড়িটা তোমার 2 হাতে পরবে। কিছুদিন পরে সরস্বতী পূজাও চলে আসলো। তখন সকালে আনুমানিক 8টা আমি তোমার জন্য অপেক্ষা করছি, তুমি তো আসছো না। অনেক সময় পরে তুমি আসলে, তুমি আমার দিকে তাকালে, আর আমি 2 চোখ মেলিয়ে শুধু তোমাকেই দেখছি। আমি মনে মনে ভাবছি, তুমি আমার প্রেমিকা। তোমাকে আমি প্রথম দেখেছি শাড়িতে, তোমার হাতে আমার দেওয়া কাচের চুড়ি, কপালে লাল টিপ, ভেজা চুল, তোমার এই চোখের কাজল আমি আজও ভুলিনি। কি করে বা ভুলবো বলো, তুমি যে আমার প্রেমিকা ছিলে। অঞ্জলি দেওয়া হলো। পূজা মণ্ডপ থেকে তোমার খোপায় গুজে দিলাম এক গুচ্ছ গাঁদা ফুল। সমস্ত পূজা মণ্ডপগুলো ঘুরলাম তোমার সাথে সারা দিন। তুমি আমাকে পূজা মণ্ডপ থেকে চিড়ে আর মুড়ি খাইয়ে দিয়েছিলে, তোমার হাত দিয়ে জোর করে। আমি কিন্তু খেতে চাইনি। তোমার অনেক বকাবকির পর খেয়েছিলাম চিড়ে আর মুড়ি। এখন আর কেউ চিড়ে আর মুড়ি খেতে জোর করে না, না বকাবকি করে কেউ তোমার মতো। এখন না কারোর সাথে সরস্বতী পুজোতে ঘুরতে যেতে ইচ্ছে হয়, আর কেউ কখনো তোমাকে বলবে না লাল শাড়ি, লাল টিপ, পায়ে আলতা পরে পূজা মণ্ডপে আসবে। আমি তোমাকে আগে কখনো দেখিনি শাড়িতে, এবারে শাড়ি পরে আসবে তো কেউ ওই কথাগুলো বলবে না আর কখনো। জানি কয়েকদিন পর 2 তারিখ সরস্বতী পুজো। বন্ধু বান্ধব সবাই তাদের প্রেমিকাদের নিয়ে সরস্বতী পুজোতে যাবে, কিন্তু আমি যাব না। জানি তুমি জানতে চাইবে না আমি কেন যাব না সরস্বতী পুজোতে। কেননা কোনো পূজা মণ্ডপে যদি তোমাকে আর তোমার সুপুরুষ প্রেমিককে দেখতে পাই, হয়তো আমি ভাষা হারিয়ে ফেলি। আমার চোখের পাশ দিয়ে বয়ে যাবে অশ্রুধারা। আমি নিজেকে সামলাতে পারলেও আমার মনকে কিভাবে সামলাবো বলো। যে শাড়ি আমার জন্য পরতে, যে লাল টিপ আমার জন্য পরতে, সেই তোমাকে অন্য কোনো পুরুষের সাথে আমি দেখবো কিভাবে বলো। তাই আমি আর এবছর পূজা মণ্ডপে যাব না, শুধু তোমার কথা ভেবে। শুধু তোমার কথা ভেবে এবছর আমি কোনো পূজা মণ্ডপে যাব না, শুধুমাত্র তোমার কথা ভেবে।